দুপুর আজকের দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। দেখো আছে ভাত, সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে পালং শাকের তরকারি, বড়ি দিয়ে, আলু বেগুন বড়ি দিয়ে পালং শাকের তরকারি। আর এই যে এটা হচ্ছে চিকেন, আলু দিয়ে মাখা মাখা করে পিসগুলো এমন করেছে আজকে রে। এই যে এরকম তরকারিটা হয়েছে। আর আছে এই যে টমেটোর চাটনি, আমসত্ত্ব দিয়ে, কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। আজকে এটাই খাওয়া দাওয়া। চলো।